হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। ওয়েলকাম টু মাই চ্যানেল ফাতেমাস কিচেন ইউটিউব চ্যানেল। তো আমার রেসিপিটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। চিকেন ডিম স্যুপ। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখিয়ে যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন ইউটিউব চ্যানেল। ওয়েলকাম টু মাই চ্যানেল ইউটিউব চ্যানেল। তো আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে নিলাম আমার রেসিপিটা কেমন হয়েছে। সবাইকে আমন্ত্রণ স্বাগত জানিয়ে আমি রেসিপিটা শুরু করব। যে যেখান থেকে দেখছেন সবাই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নিন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আজকে আমার এই একটা নতুনত্ব রেসিপি নিয়ে আসলাম। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে গেলাম। আমি কিছু অংশ মাংস আর হাড্ডি কেটে নিয়েছি ছোট ছোট করে। এটা আমি 1 ঘন্টা সিদ্ধ করব। হাড্ডির ভিতরের থেকে যেন রস সব কিছু বের হয়, বলক ওঠানো পানির মধ্যে আমি ঢেলে দিয়েছি। তো ভালো করে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে 1 ঘন্টা সিদ্ধ করব। তো সাথেই থাকবেন। তো দেখতেই পাচ্ছেন 1 ঘন্টা কতটুকু পানি শুকিয়ে গিয়েছে। তো 1 ঘন্টা পর আমি চলে আসলাম। চিকেনের পানিটা আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব, কারণ মুরগির মাংস যে হাড্ডির ভিতরে যে মজ্জাগুলি থাকে এগুলি কালো থাকে, ওই জন্য ছেঁকে নিয়েছি। স্যুপের মধ্যে যেন কালো কালো না দেখা যায়, ওই জন্য ছেঁকে নেওয়া। তো হাড্ডি মাংসগুলো আমি আলাদা করেছি। এর মধ্যে আমি কিছু অংশ একটু মাংস নিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন প্রতিটা পিছে মাংস আছে। তো আমি একটু মাংস নিব স্যুপের মধ্যে অ্যাড করার জন্য। তো মাংসগুলি আমার নিয়েছি, দেখতেই পাচ্ছেন অল্প পরিমাণ মাংস নিয়েছি। তো পানিটাও ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি 2টা বাটি নিয়েছি, একটা ডিম ভালো করে ফেটে নিব। কাঁটা চামচের সাহায্যে ভালো করে ফেটে নিব ডিমটা। সব কিছু একসাথে রেডি করে পরে বসিয়ে নিব চুলা। টেবিল চামচে 2 চামচ কর্নফ্লাওয়ার আর আধা কাপ মেজারমেন্ট কাপে পানি দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে গুলিয়ে রেডি করে নিব। ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এখন সরিয়ে নিচ্ছি। তো মাংসগুলি ছোট ছোট মাংসগুলি রেখেছিলাম, এটা একটু আমি কাঁটা চামচের সাহায্যে একটু কিউব করে নিয়েছি। আর চিকেনের যে পানিটা এটা আমি একটা পাতিলে ঢেলে দিয়েছি। আধা কাপ গাজর কুচি, অর্ধেক টমেটো কুচি, আধা চামচ রসুন, আধা চামচ আদা, আর মাংস কুচি কুচিগুলি ঢেলে দিয়েছি। আধা চামচ লবণ অ্যাড করেছি। এর মধ্যে আমি সব কিছু একসাথে মিক্স করে নেড়ে চেড়ে দিচ্ছি। টেবিল চামচ 1 চামচ সয়া সস, 1 চামচ টমেটো চিলি সস একসাথেই মিক্সড করা আছে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার বারান্দা থাই পাতার গাছ ছিল, আমি একটা থাই পাতা নিয়েছি। এর মধ্যে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি স্যুপে ঢেলে দিয়েছি, একদম টাটকা পাতা। তো এখন যেহেতু পেঁয়াজের খোসাটা নাই, আমি শুধু পেঁয়াজ দিয়েছি অল্প পরিমাণ পেঁয়াজ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো 1 চা চামচ চিনি অ্যাড করেছি স্বাদটা ভালো আসার জন্য। তো লবণ দিয়েছি আধা চামচ, চা চামচে 1 চামচ লেবুর রস অ্যাড করেছি, আর 1 চামচ চিনি অ্যাড করেছি স্যুপের টেস্টটা চমৎকার আসার জন্য। তো গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারটা আমি ঢেলে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। বরফ চলে আসছে, দেখতেই পারছেন। তো এর মধ্যে আমি ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিব। পুরাটা একসাথে দিব না, অল্প অল্প দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে দলা বেঁধে যেতে পারে।
কেউ আমার ভিডিওটা স্কিপ করবেন না, পুরোপুরি ভিডিওটা দেখবেন। দেখে ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন। সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার বেল বাটনটি বাজিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। তো দেখতে পাচ্ছেন রেডি হয়ে গিয়েছে আমার স্যুপ। এর মধ্যে আমি লাস্টে একটু গোলমরিচ অ্যাড করেছি, কালো গোলমরিচ, চাইলে আপনার সাদাটাও দিতে পারেন। তো একটু ফ্লেভারটা খুবই সুন্দর আসবে এই বলে একটু গোলমরিচ অ্যাড করেছি। তা আমি এখন সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা কতটুকু চমৎকার হয়েছে। তো রেডি হয়ে গিয়েছে আমার স্যুপ। একদম সহজ, কম সময়ে 10 মিনিটে হয়ে গিয়েছে। ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমার এই নতুনত্ব রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।